হোয়াটসঅ্যাপ ব্যবস্থা সবার ভৈরব ব্রিজের উপর হোয়াটসঅ্যাপ ব্যবস্থা সবার কেমন আছে সবাই? আর কে রনি কি ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকে আমরা একটা রাইডে যাব। কালকে ঈদ ছিল, কালকে বের হতে পারিনি, আজকে একটা রাইডে যাব। তো যাওয়া যাক রাইডে। বাসা থেকে বের হলাম, আমার বাসায় যেতেছি। আমার মামা তো ভাই গাড়িটা নেবে, ওর গাড়ি দিয়ে রাইডে বের হবো। কালকে তো ঈদ ছিল, আপনারা জানেন ঈদের দিন কত ঝামেলা থাকে, তাই আর বড় ঈদের দিন তো কেউ রাইডে বের হয় না। সো আজকে আমরা রাইডে বের হবো। ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। মামার বাসায় এসে পড়ছি, এখন রাইডের জন্য বের হয়ে যাব। তো আপনারা গাড়িটা দেখে নেন, যে গাড়ি দিয়ে রাইডে বের হবো। আমার বাইক সাথে যাবে। তো আমরা আজকে এই গাড়ি নিয়ে বের হবো রাইডে যাওয়ার জন্য। গাড়িটার ফুল একবার দেখে নেন। তারপর আমরা একসাথে রাইডে যাব। দেখতে পাচ্ছেন আমার নাকে একটা ইঞ্জুরি হয়েছে। বাইক চালাবার সময় একটা পাথর এসে আমার নাকে লাগছিল, নাকটা ফুলে গেছে। রাইডটা ভাবছিলাম মজাদার হবে, কিন্তু প্রথমে যে আমার নাকটা ফাটিয়ে দিবে বুঝতে পারিনি একটু। তো এখন আমি আছি একটা দোকানে, সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে বের হয়নি। খুব সকালে বেরিয়েছি তো, তাই খাওয়া দাওয়া করতে পারিনি। তো এখন আমি দোকান থেকে কিছু নাস্তা পানি করবো। আর নাকটার অবস্থা কিছুটা ভালো হয়েছে আমার, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। নাকটা একটু ভালো হয়েছে। ভাগ্যেশ আমার চোখে মুখে লাগেনি, তাহলে আমার চোখটা কানা হয়ে যেতে পারতো। যে একটা বড় পাথর লাগছে, আমার নাকটা একদম ফুলে গেছিলো। এখন অবশ্যই একটু ভালো। তো এখন নাস্তা করে আবার চলে যাব রাইডে। দেখি আজকে কোথায় যাওয়া যায়। আপনারা ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আমার খানা পিনা শেষ, মতলব এই হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া শেষ। মাত্র আমরা 2 জন আছি এখন, আমার ভাই আর আমি। সামনে গিয়ে ওদের সাথে আরও দেখা করতে হবে, আরও বন্ধুবান্ধব মিলে একটা ট্যুরে যাবো বলছিলাম। তো অনেক দূরে যেতে হবে আমাদের। তো দেখতে থাকেন ব্লগটা। I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. Guys, look at it. আমরা এখন আছি মহাশালের কাছাকাছি। আমরা ভৈরব যেতেছি ঘুরতে। আমার সাথে 3 ফ্রেন্ড আছে, আমার ভাই আরেক ফ্রেন্ড আছে। আমরা 3 জন ভৈরব যেতেছি ঘুরতে। তো ব্লগটা দেখতে থাকেন, আমরা ভৈরব গিয়ে কথা বলবো। পৌঁছে গিয়ে ভৈরব। তো আমরা এখন ভৈরব আছি, ভৈরব ব্রিজের উপর। আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের একটা সিনেমার এই শর্ট দেখায়। দেখতে পাচ্ছেন ওরা ফটোশুট করতেছে, মোবাইল দিয়ে ছবি তুলতেছে। ওদের ফটোশুটটা দেখেন, ভালোই লাগতেছে।
মোবাইল দিয়ে কী বলবো, ব্লগটা বেশি ভালো হইতেছে না। কিছুদিনের মধ্যে ক্যামেরা অলরেডি কিনে ফেলবো। আপনারা আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি ক্যামেরা কিনে ভালো মতো ব্লগ করতে পারবো। দেখতে থাকেন ব্লগটা। গ্যাস আমাদের গাড়ি ওখানে টোল হলে দাঁড় করাইছিল, গাড়ি কাগজপত্র চেক করে আবার ছেড়ে দিছে। ভাগ্যিস গাড়ি কাগজপত্রটা সাথে ছিল। আমাদের জিয়াউর রহমান গাড়ি শিখতেছে, মোটামুটি পারে, ফুল পারে না, পুরোটাই শিখতেছে। আমার 3 বন্ধু এসে বলছে ওদের সাথে আবার রাইডে যেতে হবে। দেখি ভৈরব থেকে ঘুরে এসে ওদের সাথে দেখা হলো, এখন দেখি কই যেতে পারি। সো যাওয়া যাক রাইডে। তো এখন আমরা নারায়ণগঞ্জ আছি, বহুত দূরে একটা রাইড দিলাম নারায়ণগঞ্জ। এখানে জ্যামের মধ্যে আটকে গেছি গা, কী বলবো, এত গরম করতেছে, আমার পুরো শরীর ভিজে গেছে। দেখতে পারতেছেন যে আমার শার্টটা ভিজে গেছে, পুরো শরীর ভিজে গেছে। তো এখন আমরা দেখি এই জ্যাম ছুটলে বাসায় চলে যেতে পারি কিনা। আপনাদের কি বলবো, আজকে আমার পুরো খবর হয়ে গেছে রাইডটা দিয়ে। এত গরম, নরসিংদী থেকে নারায়ণগঞ্জ একটা কষ্ট হয়েছে, যে একটা কষ্ট হয়েছে বলবো কি, কিছু বলার নেই। এখন ফেরিঘাট, আমরা কিশোরগঞ্জ ফেরিঘাট। মজা লগত কোন নাই তোরা যেই মজা ল
একটু সময় দেওয়া যায় জাম দেখা রাস্তা চেঞ্জ করে ফেলছি, অন্য রাস্তা দিয়ে দেবো। গরম গরম প্রচুর গরম, এই গরম কি বলবো, গরমে আর সহ্য হয় না। হ্যাঁ, একদম ঠিক বলছো। তো এখন আমরা মাদক দিয়েছি, এখান থেকে বাসায় চলে যাবো, তারপর কথা বলবো।
এখন আমি বাসায় আছি। অনেক কষ্ট করে এই জাম টাম উঠে মনে করেন রাইড দিয়ে পরে আসলাম। আমার অবস্থা পুরো টায়ার্ড। যাওয়ার সময় এক ইঞ্জুরি হয়েছিল আমার নাকে, আর আসার সময় ইঞ্জুরি হয়েছে আমার এই চোখে, একটা পোকা পড়ছিল, এখনও চোখটা লাল। এখন চোখটা সাদা কিন্তু আগে লাল ছিল, মানে চোখ দিয়ে পানি পড়ে, কী বলবো। তো ব্লগের মাঝে অনেক কিছু হইলো, অনেক মজা হইলো। তো আপনার যদি ব্লগটা ভালো লাগে আমার একটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।